আম্মু আম্মু মেটো মেটো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইমাত্র আপনারা দেখতে পাচ্ছিলেন যে বাচ্চা লেকটা কত সুন্দর করে আম্মু আম্মু মিটু মিটু কথা বলেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চা লেকটা ওই পাত্রের মধ্যে গোসল করছে। আমি তাকে এই পাত্রের মধ্যে দিয়েছি, কিছু পানি দিয়েছি যাতে সে গোসল করে। আবার দেখা যাচ্ছে একটু পর পর যখন তার পানিটা কমে যাচ্ছে, আমি কিন্তু আবার তাকে একটু একটু করে পানি দিচ্ছি। আপনারা দেখবেন আমি তাকে একটু একটু করে পানি দেবো, এই যে দেখতে পাচ্ছেন। আবার সে আসছে এই পাত্রের মধ্যে গোসল করার জন্য। তো শালিক পাখিরা কিন্তু গোসল করতে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু তাদের শরীরের মধ্যে যত ময়লা থাকে, যখন কাছের মধ্যে তারা বন্দি থাকে, সেই অবস্থায় তাদের শরীরে অনেক ময়লা জমে থাকে, সেটা পরিষ্কার করার জন্য তারা প্রতিনিয়ত গোসল করে। আরেকটা বিষয় হচ্ছে, গোসল করার জন্য আপনাদেরকে প্রতিদিন তাকে যদি অভ্যস্ত করেন, ছোটোবেলা থেকে যদি অভ্যস্ত করেন যে সে গোসল করাবে, হ্যাঁ, তাহলে কিন্তু সে নিজে নিজে প্রতিদিন দেখবেন যে কাঁচা থেকে মুক্ত করার পরেই সে গোসল করতে চাইবে এবং সে গোসল করার জন্য চটপট চটপট করবে, এরকম বিষয় আর কি। আর যাদের শালিক পাখি ছোটোবেলা থেকে গোসল করায় না, গোসল করে অভ্যস্ত না, তারা কিন্তু সহজে গোসল করে না আর কি, এরকম বিষয়। আমার যেটা জুটি শালিকটা আছে, ওইটা দেখবেন যে দিনের মধ্যে 5 বার সে গোসল করবে, মানে তার গোসল করা এরকম একটা অভ্যস্ত হয়ে গেছে। সে একটু পরে পরেই পাত্রের মধ্যে পানি পেলেই সে গোসল করে, এরকম একটা বিষয়। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, খুব ভালো লাগবে। আপনারা কি আরেকটা বিষয় খেয়াল করে দেখেছেন যে শালিক পাখিটা কিন্তু সারা শরীরের যত পশম আছে সবগুলা কিন্তু চেঞ্জ করে ফেলতেছে, এবং মাথার যে পশমগুলো ছিল ওইগুলা কিন্তু এসে চেঞ্জ করে ফেলেছে অলরেডি। এখন কিন্তু তাকে দেখতে খুব সুন্দর দেখা যাবে।